হ্যাঁ গো ভোম্বলের মা, তোমার ছেলে বুঝি তোমার বৌমাকে সবসময় এমনভাবে খাইয়েই দেয়? ছ্যা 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 ছ্যা, এমন তো বাপের জন্মও দেখি নাই। লাশ শরমের মাথা খেয়ে বসেছে তোমার বউটা, না মাথা খেয়ে বসেছে। দেখলেই তো বোঝা যায় কোন বংশ থেকে আসছে, সেটা তো দেখলেই বোঝা যায়। লজ্জা শরম তো কিচ্ছু নাই। ছ্যা, এই বাবা গো, চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না এইসব। কি করছে দেখছো দুজনে, কি করছে? গায়ে ঢলাঢলি করে ছবি উঠেছে, ঢলাঢলি করে। কেন, আমরা কি ছবি উঠাইনি? আমরা উঠাইনি ছবি? তাই বলে এইভাবে ঢলাঢলি করে ছবি উঠাই না আমরা? লজ্জা শরম বলে কিছু আছে? মাথায় ঘোমটা দিয়ে ছবি উঠাতাম। তুমি তো দেখেছো পটলের বাবা কেমন? হ্যাঁ, একদম আমি এরকম করলে না আমাকে একদম খাইয়ে ফেলবে, খাইয়ে। তোমার ছেলেটা তো একদম ভেড়া হয়েছে, বউয়ের ভেড়া। বউকে কিছু বলতে পারে না, একদম গায়ে ঢলাঢলি করেছে। ছ্যা, ছেলের বউ নাকি সুইজারল্যান্ড যাচ্ছে হানিমুনের জন্য, তুমি যাবে না? তোমার আবার কি কাজ? মানে তুমিও যাবে, তুমি সুইজারল্যান্ড ঘুরে আসবে। ওদের হানিমুন সেটা ঠিক আছে, আমরা কি হানিমুন যাইনি? আমরা যাইনি, আমরা হনিমুনে গিয়েছিলাম। তাই বলে এরকম না, ছি। আর এখনকার বউদের কি বলবো, ওরা কি সালোয়ার কামিজ সেটাকে কি পরে, আরও কতগুলো বউ আছে ওরা হাফ প্যান্ট পরে। তোরা যদি পরে সকালে বিয়ে করলি কেন রে? কেন বিয়ে করলি? বিয়ে করবে শাড়ি ঠাড়ি না পরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবে। ছ্যা, দেখো ভোম্বলের মা দিদি, তোমাকে আগে থেকেই বলে দিচ্ছি, কোনো দায়িত্ব ছেলের বউর হাতে দিবে না, দিবে না। কিন্তু সব দায়িত্ব নিজের নিজের আঁচলের মধ্যে নিয়ে বেঁধে রাখবে, বেঁধে রাখবে। যেই একটু ঢিল দিবে তোমার সংসার গেল। তোমার ছেলেকে নিয়ে কখনই ফুরুত হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না। আমার না এসব দেখা আছে, এসব নাটক আমি অনেক দেখেছি।